सत्यं ज्ञानमानाद्यान्तं अवं मानसगोचरं तस्येच्छामात्रमालम्ब्य त्वं महायोगिनी परा करोषि वासि हंस्यन्ते जगते तच्चराचरं तव रूपं महाकालो जगत्संहरकरकः महासंहारसमये कालः सर्वं ग्रसिष्यते गगनात् सर्वभूतानां महाकालः प्रकीर्तितः महाकालस्य करणात्माद्या कालिका परा कालसङ्ग्रसनात् काली सर्वशामादिरूपिणी कालत्वादादिभूतत्वत् अद्या कालीति गीयते पुनः स्वरूपमासाद्य तमो रूपं निराकृति वाचातीतं मनोगम्यं त्वमेकैवावशिष्यसे सा कालापि निराकारा मलयापरूपिणी तं सर्वाधिरादिस्त्वं कर्त्री हर्त्री च कालिका। তুমি পরা প্রকৃতি সাক্ষাৎ ব্রহ্ম পরমাত্মা জগজ্জননী শিবে তোমার থেকেই সমস্ত জগৎ জাত হয়েছে ভদ্রে মহতত্ত্ব অবধি পরমাণু পর্যন্ত এই সমুদয় চরাচর জগৎ তোমার দ্বারাই সমুৎপাদিত তুমি আত্মা সমস্ত বিদ্যা তোমার থেকেই উৎপন্ন তুমি নিখিল ব্রহ্মাণ্ডের বিষয়ে অবগত আছো কিন্তু কেউই তোমাকে জানতে পারে না তুমি কালী তারা দুর্গা ষোড়শী ভুবনেশ্বরী ধূমাবতী কমলা ভৈরবী ছিন্নমস্তা তুমি অন্নপূর্ণা তুমি বাগদেবী তুমি কমলা তুমি সর্বশক্তি স্বরূপা তোমার শরীর সর্বদেবময় অর্থাৎ তুমি সকল দেবতার মধ্যে অধিষ্ঠান করে সকল কার্য সম্পাদন করছো তুমি সূক্ষ্ম স্থূল ব্যক্ত ও অব্যক্ত স্বরূপা নিরাকারা সাকারা এই জগতে কেই বা তোমাকে জানতে সমর্থ হয় জগতের মঙ্গলের জন্যে দানবের সংহারের জন্যে বিভিন্ন সময়ে নানা আকার ধারণ করে থাকো তুমি বিশ্বরক্ষার জন্য চতুর্ভুজা ষড়ভুজা এবং কখনো অষ্টভুজা হয়ে নানা শস্ত্র ধারণ করো দেবী তুমি সর্বস্বরূপা সকলের পরম জননী সৃষ্টির তুমি তমরূপে অব্যক্তভাবে অগোচরে বিদ্যমান ছিলে পরে পরম ব্রহ্মের সৃষ্টির ইচ্ছা অনুযায়ী তাঁরই গুণগত তমরূপ শক্তি হতে নিখিল জগৎ সৃষ্ট হয়েছে দেবেশী মহতত্ত্ব থেকে পঞ্চভূত পর্যন্ত সমুদয় জগৎ তোমার দ্বারাই সৃষ্ট সকল কারণের কারণ ব্রহ্ম কেবল নিমিত্ত মাত্র তিনি সৎস্বরূপ সর্বব্যাপী সমস্ত পদার্থই তাঁর দ্বারা সর্বতভাবে পরিব্যাপ্ত রয়েছে তিনি সদা একভাবে রয়েছেন তিনি চৈতন্য স্বরূপ তিনি সর্ববস্তু থেকেই নিবৃত্ত তিনি নিষ্ক্রিয় কর্তৃত্বহীন তিনি আহার করেন না গমন করেন না কোথাও অবস্থান করেন না তিনি সত্য স্বরূপ জ্ঞান স্বরূপ অনাদি অনন্ত বাক্য মনের অগোচর তুমি তাঁর ইচ্ছা মাত্র অবলম্বন করে এই চরাচর জগৎ সৃষ্টি করছো পালন করছো সংহার করছো তুমি পরাৎপরা মহাযোগিনী মহাপ্রলয়ের সময় কাল সমুদয় জগৎ গ্রাস করবে সব প্রাণীকে কলম গ্রাস করেন বলে তিনি মহাকাল বলে কীর্তিত হয়ে থাকেন তুমি মহাকালকে কলম করো তাই তুমি পরাৎপরা আত্মা কালিকা সকলের আদিরূপিণী কালকে গ্রাস করো তাই তুমি কালী সকলের আদিভূতা অর্থাৎ কারণ স্বরূপা তাই তোমায় সকলে আত্মা কালী বলে কীর্তন করে আবার প্রলয়কালে বাক্যের অতীত মনের অগম্য তমরূপ নিরাকার অব্যক্ত স্বরূপ অবলম্বন করে একমাত্র তুমি বিদ্যমান থাকো তাই তুমি সাকারা হয়েও নিরাকারা মায়া দ্বারা বহুরূপ অবলম্বন করো তুমি সকলের আদি কিন্তু তোমার আদি কেউই নেই তুমি সকলের সৃষ্টিকর্ত্রী